হ্যাঁ, যিনি প্রশ্ন করছিলেন উনি কি বুঝছেন এটা কে? এটার নাম কি জানি, বুলতে সজীব নাকি? ওকে, তাহলে আমি কি এটা বুঝাতে পারছি? এটা হচ্ছে আমার রিকোয়ারমেন্ট। এই রিকোয়ারমেন্ট অনুসারে আমি কিউটা বের করব। ঠিক আছে, তাহলে এই কিউ ওয়ানটা আমার রেফ্রিজারেটরের কোথায় বসাবো? এটাই আমার আউটপুট। আউটপুট আমি এটা চাচ্ছি, ব্যাপারটা এরকম আর কি। রেফ্রিজারেটরের ব্যাপারটা আর একটু বলি। এটা হচ্ছে হায়ার টেম্পারেচার সাইট, যাকে আমরা বলবো কনডেনসেশন, দেন রেফ্রিজারেশন সিস্টেম, কাজ দিব বাই কম্প্রেসর, লোয়ার টেম্পারেচার সাইট। এখান থেকে আমরা তাপটা বের করবো কিউ ওয়ান, তাপটা ছাড়বো কিউ টু নাম। তাহলে এর কপটা কি হচ্ছে? কপটা হচ্ছে আউটপুট বা ইনপুট। আউটপুট হচ্ছে আমার কিউ ওয়ান, এটাই হচ্ছে আমার আউটপুট, আর এটা হচ্ছে আমার ইনপুট। কিউ ওয়ান কিউ টু মাইনাস কিউ ওয়ান। আমি বলছিলাম যদি আপনি কপটা কিউ দিয়ে বের করেন তবে আপনার এটা হবে অ্যাকচুয়াল কপ। কনফিউজ হওয়ার দরকার নাই, এগুলো অ্যাকচুয়াল আর আইডিয়াল আসলে তখন চিন্তা করবেন, এর আগে চিন্তা করার দরকার নেই। এর আগে দুইজনেই সেম 100% এফিসিয়েন্সি। টি ওয়ান টি টু মাইনাস টি ওয়ান, এটা হচ্ছে আইডিয়াল কপ। এতটুকু আমরা বলছিলাম। বাবু ভাই, এই যে কিউ কিউ হ্যাঁ, ওয়ান আউটপুট হয় কিভাবে ভাই? আগে তো ক্লাসে ছিলাম না, বুঝতেছি না। ও আচ্ছা, আউটপুট মানে কি? প্রয়োজন, রাইট? হ্যাঁ, প্রয়োজন যেটা আমি পাচ্ছি। হ্যাঁ, তা আপনার এই এরিয়াটাকে ঠান্ডা করা প্রয়োজন কিনা? রেফ্রিজারেটর ইউজ করতেছেন, ফ্রিজ ইউজ করতেছেন কেন? শাকসবজি, এই ঠান্ডা করার জন্য। রাইট, ওই জিনিসগুলোকে ঠান্ডা করার জন্য, রাইট? তা আপনি এখানে মনে করেন একটা আপেল রাখলেন, এখানে একটা আপেল রাখলেন। এই আপেলটা বাজার থেকে যে কিনে আনছেন এর মিনিমাম টেম্পারেচার 20 ডিগ্রি থাকে কিনা? 20 ডিগ্রি থাকে। জি ভাই। এই আপেলটা থেকে আপনি এই 20 ডিগ্রিটা যদি বের করতে না পারেন, ওকে যদি মিনিমাম একটা টেম্পারেচার 2 ডিগ্রি, 3 ডিগ্রি বা 4 ডিগ্রি, 5 ডিগ্রি এরকম রেঞ্জে আনতে না পারেন, এই আপেলটা নষ্ট হবে কিনা? হ্যাঁ ভাই। তাহলে এই 20 ডিগ্রি সেন্টিগ্রেডটাকে আপনার কমিয়ে কততে আনতে হবে? লেট 2 ডিগ্রি আনতে হবে না? এই যে হ্যাঁ হ্যাঁ। তাপমাত্রার যে পার্থক্য, এই পার্থক্যটাই আপনি এমএস ডেলটি দিয়ে লিখতেছেন, রাইট? বুঝছেন? 20 ডিগ্রি সেন্টিগ্রেডের আপেলটার তাপমাত্রা পরিবর্তন করবেন কততে? 2 ডিগ্রি। তাহলে এই কিউটাই আপনার এই সিস্টেম থেকে যদি বের করতে না পারেন তাহলে আপেলটাকে 2 ডিগ্রি হবে? এই পরিমাণ তাপ আপনি যদি সিস্টেম থেকে বের করতে না পারেন আপেলটাকে 2 ডিগ্রি হবে? আপনি নেগেটিভে যাচ্ছেন, 2 ডিগ্রি থেকে 20 ডিগ্রিতে উঠতেছেন না যে তাপ দিতে হবে। এখানে বেশি টেম্পারেচার থেকে কম টেম্পারেচার দিকে যাচ্ছেন, সো তাপ নিতে হবে। তাপ নেওয়া যত নিতে পারবেন আচ্ছা, সেটা কম একটা কম ডিগ্রিতে ইফিসিয়েন্ট। যাচ্ছে, এই জন্য তাপ শোষণ করা হচ্ছে, বুঝছি ভাই, বুঝছি। রাইট রাইট, এই কারণে এটা আপনার আউটপুট। ওকে, তো এখানে এগুলো লেখা আছে, এগুলো দেখবেন। আর এখানে ম্যাথ আছে, দুইটা ম্যাথ আছে, খুবই সহজ ম্যাথ। একটা টন অফ রেফ্রিজারেশনের ম্যাথ, আর একটা হচ্ছে, হ্যাঁ এটা লাস্টেরটা টন অফ রেফ্রিজারেশনের ম্যাথ। টন অফ রেফ্রিজারেশনের ব্যাপারটা আমি একটু বলি। এটা হচ্ছে আপনি 24 ঘন্টায় কি পরিমাণ বরফ, হ্যাঁ অর্থাৎ একটা রেফ্রিজারেটরে, হ্যাঁ আপনি মনে করেন 1 টন বরফ রাখলেন, 1 টন পানি রাখলেন, 1 টন 0 ডিগ্রির পানি। এখন এদেরকে আপনার বরফে পরিণত করতে হইলে, একদম 0 ডিগ্রির বরফে পরিণত করতে হইলে কতটুক কম্প্রেসরের মাধ্যমে আপনার কাজ কি দিতে হবে, অথবা কত তাপ এর থেকে নিতে হবে, মিনিমাম যে তাপটা, সেটাই হচ্ছে টন অফ রেফ্রিজারেশন। আমি একটু বলি, এটা এমনি বলতে গেলে
স্লিপ হয়ে যায়। মনে করেন এটা আপনার লোয়ার সাইডটা, তাহলে এখান থেকে তাপটা কোথায় যাবে? রেফ্রিজারেশন সিস্টেমে যাবে, তাপটা বের করবেন আপনি, রাইট? লোয়ার সাইড থেকে তাপটা রেফ্রিজারেশন সিস্টেমে ধাবিত করবেন, বের করবেন। এই লোয়ার সাইডে আপনি কি করলেন? 0 ডিগ্রির পানি রাখলেন, বলছেন যে এদেরকে 0 ডিগ্রির আইসে পরিবর্তন করতে হবে। তাহলে 0 ডিগ্রির পানিটা কত ওজন? 1000 কেজি। তাহলে বরফ বানাবেন, কত বানাবেন? 1000 কেজির বরফ। তাহলে 1000 কেজির এই 0 ডিগ্রির পানিকে আপনি 1000 কেজির 0 ডিগ্রির বরফে পরিণত করতে আপনার যেই তাপটা লাগবে, যেই তাপটা লাগবে সেই তাপটাই এটা কিনা, এখান থেকে যে বের করতে পারলেই তো সেই 0 ডিগ্রি বরফ হবে। 0 ডিগ্রির পানিটা থেকে এটা বরফ হতে যতটুকু তাপ লাগে সেই তাপটা যদি এখান থেকে বের করেন তবেই তো সে বরফ, রাইট? তাহলে রিলেশন কি আসতেছে? তাপমাত্রার যেহেতু পরিবর্তন নাই, তাহলে ml, এবং সেটা কত ঘন্টায়? 24 আওয়ার। তাহলে দেখেন এই কিউ সমান আমরা লিখতে পারি ml/24 আওয়ার। তাহলে m কত? 1000 কেজি, এবং বরফ, পানি এবং বরফের মধ্যে যেটা আছে, বরফ গলনের যে সত্য তাপটা ওটা আমরা বসাবো এখানে, কত সেটা? 80 ক্যালোরি মনে হয় না? আচ্ছা 80 ক্যালোরি হলে 80-র সাথে 4.2 গুণ দিয়ে দেন, তাহলে জুলে চলে গেল। এর এককটা এখন জুল। আর 24 ঘন্টাকে আপনি 3600 দিয়ে গুণ দেন, তাহলে এ হয়ে গেল সেকেন্ড, তার মানে এরা চলে আসলো ওয়াট। ও, এটার একক কিন্তু কেজি, বাট 80-র এককটা কিন্তু ক্যালোরি পার গ্রাম। কনফিউশন হওয়ার দরকার নাই, 80-র এককটা ক্যালোরি পার গ্রাম। এই ক্যালোরিকে আমি 4.2 গুণ দিয়ে আমি ক্যালোরিটাকে কি নিয়ে গেছিলাম? জুলে নিয়ে গেছিলাম, বাট এই 80-র এখানে গ্রাম কিন্তু রয়ে গেছে। তাহলে এই গ্রামকে আমার কেজিতে নিতে হলে এখানে একটা 1000 গুণ হচ্ছে কিনা, তাহলে কেজি কেজি কাটা যাবে, আমার এককটা থাকবে জুল পার সেকেন্ড। এটা, তাহলে এটাকে 1000 দিয়ে যদি ভাগ করি তবে আসতেছে 3.8 কিলোজুল পার সেকেন্ড, মানে কিলোওয়াট। এটাকে আমরা অ্যাপ্রক্স 3.5 কিলোওয়াট লিখি। তাহলে এই যে যে পরিমাণ হিটটা আমার প্রয়োজন, বের করা প্রয়োজন, সেটাকে আমরা বলতেছি টন অফ রেফ্রিজারেশন। টন অফ রেফ্রিজারেশন অর্থাৎ রেফ্রিজারেটিং ইফেক্টটা কতটুকু দরকার, টন অফ রেফ্রিজারেশন, এই কিউ এর মানটা। তাহলে 1 টিআর সমান আমি কত পাইছি, কত ওয়াট পাইছি? 3.5 কিলোওয়াট। তাহলে আমরা এটা লিখতে পারবো যে 1 টিআর। হ্যাঁ হ্যাঁ ভাইয়া ওই এম এর মানটা 907 দেখেছি অনেক বইয়ে। হ্যাঁ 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 রাইট, ভালো কথা বলছেন। 1 টন সমান বেসিক্যালি কিন্তু 907, না না, এটা তো লিটারে বলতেছেন মনে হয় আপনি। 907 কেজি, এটা তো অ্যাপ্রক্স 1024, বেশি থাকে। এটা এরকম 1 লিটার সমান 907 কেজি, এই টাইপের। ওটা 3.5 এর কাছাকাছি আনার জন্য একটা বুঝ দেয় আর কি, বুঝছেন? আচ্ছা এখানে 5 নাম্বার ম্যাথটা আমরা একটু করি। এই প্রান্ত, ভাইয়া ভাইয়া বুঝছো কি বলছি? হ্যাঁ, এখন ওই আমরা এখন কোনটা করবো, মানে 1000 কেজি দিয়ে করবো না 907 দিয়ে করবো? ও ও একদম খুবই একটা ভালো কথা বলছো। দেখো, তুমি জানো না যে 10টা ছেলে কি ধরতেছে, রাইট? 1024 ধরতেছে না 907 ধরতেছে, জানো?
না ভাই, জানো না, কিন্তু 10টা ছেলে 1000 ধরলে মান একই আসবে কিনা, আনসার একই আসবে কিনা? 3.88 আসে, কিন্তু 1 টন সমান তো 3.5 কিলোওয়াট। 1 টন প্রিপারেশন সমান 3.5 কিলোওয়াট শিখে আসছি। হ্যাঁ, 3.5 কিলোওয়াট শিখে আসছো। এবং এটাও বলে রাখি, 1 টন যেখানে কেজি কনভার্ট করতেছে সেখানে তুমি জীবনও 1024 লিখবা না, কারণ স্যার তোমার খাতা কাটবে 1000 কেজি করে। এখন বুঝছো? 907টা, 907 থেকে ইম্পসিবল, ইম্পসিবল। 907 দৌড়বেই না জীবনে, 1000 দৌড়বে অলওয়েজ। আর 907 এটা আমি যতটুকু জানি 1 লিটার সমান 907 কেজি। না 907 ভাই, না এক টন 920? 7 কেজি পাচ্ছি দেখতেছি। ইউএস টন, এক ইউএস টন সমান 7 কেজি। ইউএস টন? ও, এটা আবার ইউএস স্ট্যান্ডার্ডের টন। ওকে, বুঝছি বুঝছি, এটা ঝামেলা আছে ভাই। এগুলাতে ভ্যারিয়েশন জিনিসগুলো আপনি কনসিডার করবেন না, আপনি যেটার স্ট্যান্ডার্ড জানেন ওটা বসাবেন। ভ্যারিয়েস জিনিসগুলো আপনি কনসিডার করলে তো আপনার ম্যাথ নষ্ট করবেন। একটা ইজি ম্যাথ আপনি শুধু শুধু 1024 বসা দিয়ে আসবেন, আনসার মিলবে না, 7টা আনসার দেখে কাটা কাটবে, আপনার ম্যাথ তো ভুল হয়ে গেছে। এই ভুলটা কেন করতে যাবেন টেক্সচার হলে? আচ্ছা, এখানে একটা ম্যাথ আবার এক আছে। টন সমান ভাই, 1 টন সমান 1000 কেজিও আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 5 নম্বর যে ম্যাথটা সেটা একটু পড়েন। এই থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেটর মেল গলাচ্ছে 500 ml, যার সিপি হচ্ছে 4.18। 4.18 মানে হচ্ছে পানি আর কি, at 30 ডিগ্রি টু 5 ডিগ্রি ইন 1 hour, 1 ঘন্টায়। দ্য রেফ্রিজারেটর কনজিউম ইলেকট্রিক পাওয়ার 70 ওয়াট। যদি রেফ্রিজারেটরটা ইলেকট্রিক পাওয়ার 70 ওয়াট নেয়, ডিটারমাইন দ্য কপ। বের করতে পারবেন না? পারবেন। জি ভাই। তাহলে 500 ml এর এটা কিউ কি লিখবেন? কিউ ইকুয়াল এম এস ডেল টি, রাইট? যেহেতু আপনার নেগেটিভে যাইতে হচ্ছে না তো। 30 মাইনাস 5, 25 ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা 25 ডিগ্রি পার্থক্যের সেন্টিগ্রেড। কারণে একটা ইয়ে চলে আসবে। আবার এখানে এমএল দেওয়া আছে কিন্তু, 500 ml। এটা কিন্তু ওই এম ইকুয়াল বিরো, এই জিনিসটা লিখবেন। এম ইকুয়াল বিরোর ওই জিনিসটা লিখবেন। আমি কি এটা একটু বলবো? এটা আপনারা পারবেন, দেখেন। কিউ সমান এম এস ডেল টি বলছে, রাইট? তাহলে এম সমান বিরো। ভাই, এখানে কি আয়তন দেওয়া আছে না, এমএল এর হ্যাঁ আয়তন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই 500 ml দেওয়া আছে মিলিলিটার, তো এটাকে 1000 দিয়ে 1000 ভাগ দিয়ে, করলে কেটে যাবে না? 1000 দিয়ে ভাগ করলে হ্যাঁ হ্যাঁ। লিটারে যাবে না? লিটারে যাবে। আবার 1000 দিয়ে ভাগ করলে কেজিতে চলে যাবে। আবার 1 লিটার সমান কি 0.001 মিটার কিউব। তাহলে লিটার হয়ে গেল মিটার কিউব ইনটু রো এর মান 1000। এটার একক কি? কেজি পার মিটার কিউব। এই মিটার কিউব কাটা গিয়ে এই পুরা মানটাই হচ্ছে আপনার এম এর মান, একক কেজি। আর এখানে আর কি কি আছে বাকি? আমার এস, এস এর মান 4.18 ইনটু এটার এককটা আবার কি কিলো জুল পার কেজি কেলভিন, ইনটু তাপমাত্রার পার্থক্য কত? 25, 25 কেলভিন। এখানে আবার 273 যোগ করে লাভ নেই, ওই একই জিনিস বিয়োগ করলে আবার 25 আসবে। সো 25 কেলভিন। কেলভিন কেলভিন কাটা, কেজি কেজি কাটা, একক থাকবে কিলো জুল। হ্যাঁ, এবং আপনাকে 1 ঘন্টায় এই কাজটা করতে বলছে, তাহলে কিউ বাই টি, এই পুরা মানটা থেকে পুরা মানটাকে আপনি ওই 1 ঘন্টা সময় দিয়ে ভাগ করবেন। ভাগ করলে যেটা আসবে ওটাই আপনার কিলো ওয়াটে আসবে একক। বুঝতে পারছেন নাকি করে দিব? পারবেন আশা বুঝতে করি। পারছি। হ্যাঁ পারবেন আশা করি। আচ্ছা, লাস্টের একটা ম্যাথ আছে। The capacity of refrigerator is 200 TR. TR মানে কি? Ton of refrigeration when working between -6 and 25. দেখেন, capacity of refrigerator is 200 ton of refrigeration when working between -6 থেকে 225, সরি 25 ডিগ্রি। Determine the mass of ice produced from water 25 ডিগ্রি। অর্থাৎ এই রেফ্রিজারেটরটা 200 টন অফ রেফ্রিজারেশন, এবং এই 200 টন অফ রেফ্রিজারেশনটার ওয়ার্কিং বিটুইন হচ্ছে 25 ডিগ্রি থেকে -6। তার মানে আপনি যে পানিটা দিচ্ছেন ওই পানিটা 25 ডিগ্রি, তাহলে ওকে কিসে নিতে হবে?
বরফ আনতে হবে না, আইস প্রডিউস, হাউ মাচ আইস প্রডিউস, এম এর মান বের করতে হবে। ওই এমটা কতটুকু নেবেন বলুন তো? ও আমি কমপ্লেক্স করে ফেলতেছি কথা। দেখেন আমি বলছি একটা হচ্ছে রেঞ্জ আর একটা হচ্ছে ওয়ার্কিং। এটা হচ্ছে তার কেনার সময় এটা থাকবে। মনে করেন এই রেফ্রিজারেটরটা 25 ডিগ্রি থেকে 6 ডিগ্রি পর্যন্ত কাজ করে। লোয়ার হায়ার টেম্পারেচার 25, লোয়ার টেম্পারেচার 6। আর ওয়ার্কিং এখানে 200 টন অফ রেফ্রিজারেশনের যে রেফ্রিজারেটরটা সেটার ক্যাপাসিটি, হ্যাঁ সেটার ক্যাপাসিটি আপনাকে বলে দিছে 25 থেকে 6। তাহলে এটা ওয়ার্কিং করতেছেই কিন্তু 25 আর 6 থেকে, 25 থেকে 6 পর্যন্ত সে ওয়ার্কিং। ক্যাপাসিটি অফ রেফ্রিজারেশন হোয়েন ওয়ার্কিং ভ্যালু দেখছেন, এই কিউটা, এই 200 টন অফ রেফ্রিজারেশনটা আপনি পাচ্ছেন কখন? যখন সে 25 থেকে -6 পর্যন্ত কাজ করে। তার মানে এই 25 থেকে -6 পর্যন্ত সে কাজ করলেই আপনি কিউটা পাচ্ছেন কত? 200 টন অফ রেফ্রিজারেশন। তাহলে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার 25 আর মিনিমাম কত? -6। তো আপনি ওয়াটার ঢুকাচ্ছেন 25 ডিগ্রির, আর বরফ বানাবেন কত ডিগ্রির? -6 ডিগ্রির। আপনারা কি বুঝতে পারছেন? তাহলে -6 ডিগ্রিটা, হ্যাঁ -6 ডিগ্রিটা আগে 0 ডিগ্রিতে যাবে, 25টা আগে 0 ডিগ্রিতে যাবে, 0টা 0 ডিগ্রিতে যাবে, 0টা -6 এ যাবে। তাহলে এমএস ডেল্টি এমএল এমএস ডেল্টি। তাহলে এই কিউ সমান হচ্ছে 200 টিআর, 200 ইন্টু 3.5 লিখবেন প্লাস প্লাস এই এমটা আপনাকে বের করতে হবে। করবেন এই ম্যাথগুলো করবেন, এগুলো আপনারা পারেন। হ্যাঁ এই জিনিসগুলো আপনারা কেউ কিছু পারেন আর না পারেন, অন্তত রেফ্রিজারেশনের ব্যাপারগুলো অন্তত একটু একটু পারেন। ম্যাথ বুঝেন আর না বুঝেন, ম্যাথ কিন্তু করে ফেলতে পারেন, এটাও একদম শিওর কথা। সো আপনি করার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর আজকে আমাদের এই পর্যন্তই। আমাদের নেক্সট রেফ্রিজারেশন লেকচার 2, এবং ওটাতে আমরা বিসিআরএস ব্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম এবং এসি এই দুটো জিনিস নিয়ে আলোচনা করব। দেন থার্ড লেকচারে আমরা এই আলোচনা করব ব্যাপার অ্যাবজর্পশন এবং এয়ার রেফ্রিজারেশন সাইকেল, এই দুটো জিনিস। ঠিক ঠিক তা মাস্ট ভাই।